আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। আমাদের যারা হয়তো আজকে কথা বলবো আমাদের ডিপ ফ্রিজ নিয়ে, যাদের ডিপ বড় লাগে, মিডিয়াম, ছোট, বড়, সেই ক্ষেত্রে আজকে আপনাদের দেখাবো অনেকগুলো ডিপ। এর থেকে আমাদের আরও বহুত কালেকশন আছে ডিপের। যারা হয়তো মাছের ব্যবসা করেন বা রেস্টুরেন্টে বা হোটেলের ক্ষেত্রে বা বড় বড় ডিপ লাগে বা জাহাজের ডিপ লাগে 350-400 লিটার ডিপ, তাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো অনেকেই ভাই বলেন ভাই এগুলো আপনি রিপেয়ারিং করা কিনা কি ভালো মন্দ। তা আমাদের কথা হচ্ছে প্রত্যেকটা মাল আমাদের কাছে রানিং আসে, আর রানিং আসার পরে আমরা 4 দিন 5 দিন চালাই, তারপরে টেস্ট করে তারপর আমরা অ্যাড দিই। এখানে কোনো কাম যদি আমরা করে থাকি সেটা আমরা কাস্টমারকে বলে দিই, কারণ কাস্টমারের আপনার টাকা দিয়ে মাল কিনবে, প্রত্যেকটা মাল যাচাই বাছাই করার তার দরকার। তো সেই ক্ষেত্রে আমাদের কথা এটাও বলি যে যারা যেখান থেকে এই ফ্রিজগুলো কিনবেন না কেন, প্রত্যেকটা মাল আপনি যাচাই বাছাই করে তারপর আপনি কিনবেন, কারণ কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, যেখান থেকেই কিনবেন ভেবে চিন্তে কিনবেন। আর আমাদের 2টা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, 2টা নাম্বার আমাদেরকে ফোন দিবেন। হয়তো অনেকেই বলেন ভাই আপনাদের ফোন দিলে পাই না, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, এটাতে না পেলে এটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর হয়তো যারা ঢাকার বাইরে নেবেন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশেই, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। হয়তো আপনার কন্ডিশনের টাকা আপনি একটু পরে দিতে পারবেন, হয়তো কুরিয়ার চার্জটা আগে দিলেন, বাদ বাকিটা মাল পরে তাদের কাছে আপনি দিতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দিবেন, ইনশাল্লাহ আমাদের প্রতিটা ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড ডিপ ফ্রিজ আছে, মানে মিডিয়াম সাইজ, বড় জাহাজের 350-400 লিটার। তো আজকে প্রত্যেকটা মাল আপনার শুধু ডিপের ফ্রিজ, যাদের ডিপ লাগে বড় বড় সাইজ 250, 300, 350, 170, 80 লিটার, সেই ক্ষেত্রে বলবো। কারো যদি মনে করেন যে খাড়া ডিপও লাগে তাও ক্ষেত্রে আছে। এটা হচ্ছে আপনার খাড়া ডিপ, যাদের এক ডোরের প্রয়োজন হয় সেক্ষেত্রে। তো আপনার প্রত্যেকটা মাল হলো অরিজিনাল গ্যাস কম্প্রেসর, এটা আপনার হলো জাহাজের মাল। দেখেন এটা হলো আপনার ডিপ সম্পূর্ণ এক দরজার, আপনার 6টা ড্রয়ার, 7টা, দেখেন। তবে আপনার হলো প্রত্যেকটা মাল দেখেন, আপনার খোলার সিস্টেমগুলোও খুব সুন্দর, প্রত্যেকটা হাতের প্রিমিয়াম। দেখেন আপনার এটা ড্রয়ার সিস্টেম, আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। যাদের একটু খাড়া ডিপ লাগে সেই ক্ষেত্রে আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসর। দেখেন খুব ফ্রেশ, মানে ইউজও খুব কম করছে, একদম ফ্রেশের ভিতরে। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। এই বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। এটা আপনার 280 লিটার হবে। তারপর আপনার দেখায় যাদের একটু ছোটো লাগে প্রিমিয়াম কোয়ালিটির, যে ছোটো লাগে আপনার 150 লিটারের ডিপ, সেই ক্ষেত্রে দেখেন বড় বড় ফ্রিজ আছে, কার যে 350-400 লাগে। দেখেন এটা আপনার খুব ফ্রেশ সুন্দর একটা মাল, আপনার 150 লিটারের গ্লাস করা। দেখেন ভিতরে একদম জাহাজের ফ্রিজ এটা। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাচ্ছি আপনার হায়ার কোম্পানির, একদম ফ্রেশের ভিতরে। এটা হচ্ছে হায়ার, এটা হচ্ছে আপনার হায়ার কোম্পানি। দেখেন এই হায়ার কোম্পানির, এটা হচ্ছে আপনার 225 লিটার একটা মাল। দেখেন একদম ফ্রেশ, ভিতরের সাইডটাও দেখেন গ্লাস করা। প্রতিটা মাল আপনার চেক করে তারপর আমাদের কাছে আপনি নিয়ে যেতে পারবেন, অরিজিনাল গ্যাস কম্প্রেসর। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তার থেকে যদি বড় লাগে বিশাল, এটা হচ্ছে আপনার 370 লিটারের একটা মাল, ইলেকট্রা ব্র্যান্ডের। দেখেন ইলেকট্রা, এটা আপনার খুব ফ্রেশের ভিতরে, যাদের রেস্টুরেন্টে বড় লাগে সেই ক্ষেত্রে এটা হলো আপনার 370 লিটার একটা মাল জাহাজের। দেখেন ভিতরের স্পেসটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ভিতরের সাইড, মানে বিশাল। যাদের বড় লাগে সেই ক্ষেত্রে, কেউ যদি দুধের ব্যবসা বা রেস্টুরেন্টে লাগে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। এটা আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসর। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
370 লিটার একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন 16,000 টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। তো তারপর আপনাদের আরও দেখাই, আপনার এটা আছে, এটা আপনার ব্র্যান্ডটা হচ্ছে সিঙ্গারের ব্র্যান্ড। দেখেন আপনার 150 লিটার আর একটা ফ্রিজ, আপনার খুব সুন্দর ফ্রেশ নতুনের মতন। এটা হচ্ছে ভিতরের সাইড, যাদের ছোট লাগে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখাচ্ছি জাহাজের, আপনার 250 লিটার আর একটা ফ্রিজ। দেখেন আপনার হোয়াইট কালার সাদা, এটা হলো 250 লিটার একটা ফ্রিজ। এটা আপনি ভিতরে দেখাই, দেখেন ভিতরের এক্সপ্রেসটা খুব সুন্দর একটা মাল। আমাদের এখানে মনে করেন যে কোনো রিপেয়ারিং করা হলে সেটা আমরা বলে দিই, এটা রিপেয়ারিং করা বা এটা এমন এমন। এটা হলো 250 লিটার ফ্রিজ, আপনার অরিজিনাল সব কিছু। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়। তাও আসলে যেটুকু করা আমরা করব। তারপরে দেখাচ্ছি আপনার কিলোন ব্র্যান্ডের একটা ফ্রিজ, একদম ফ্রেশের ভিতরে নতুনের মতন। এটা হচ্ছে আপনার 170 লিটারের একটা মাল। দেখেন একদম ফ্রেশ নতুনই ধরতে গেলে। এটা হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার ভিতরের সাইড, আপনার জালি মালি সব কিছু। আরও যদি কারো যদি আপনার ডিপ লাগে সেই ক্ষেত্রে আপনারা র্যাপ করতে পারবেন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। এই তো বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 8,000 টাকায়। তারও যদি তো আপনার লাগে যে আরও আছে আপনার জাহাজের 1 দরজার ফ্রিজ, সেক্ষেত্রে নিতে পারবেন। তারপর আপনার আরেকটা দেখা যায় আপনার ওয়ালটনের 146 লিটারের, আপনার নতুনের মতন, আপনার অরিজিনাল সব কিছু। দেখেন ওয়ালটন ব্র্যান্ডের, এগুলো রেড কালার। এটা হচ্ছে আপনার ভিতরের সাইড। এটা হচ্ছে আপনার 146 লিটার, মানে ইউজ খুব কমই করছে, যারা ইউজের ভিতরে যত কম ইউজ করছে সেই ক্ষেত্রে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তাও আসলে যতটা করে আমরা করব। আমাদের কাছে আরও পর্যাপ্ত অনেক ডিপ আছে, হয়তো ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না, তার জন্য। আর কেউ যদি পাইকারিও নেন সেই ক্ষেত্রে আমাদেরকে বলবেন। কারো কোনো যদি আপনার জানা থাকে বা আমার এমন এমন বড় লাগবে বা এমন লাগবে, সব সাইজের আমার কাছে ডিপ আছে। যাদের বড় লাগে সেই ক্ষেত্রেও বলবেন। আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। আর যারা পাইকারিও নেবেন তা আমাদের কাছে বলবেন, তা আমরা পাইকারিও বিক্রি করে থাকি। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো আমাদের মেন পোর্স এরিয়া পোর্স হলো খিলগাঁওর ভিতরে। আর আমাদের মেন শোরুমটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানি পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিপ বাদে বহুত মাল আছে, খাড়ার সব কিছুই আছে। কারো কোনোটা লাগলে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।